হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব হাইড্রোলিক ডিস্ক প্লেট ক্ষয় হয়ে গেলে কিভাবে রিপেয়ার করতে হয়। চলুন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডিস্ক প্লেটটা কিভাবে ক্ষয় হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই ডিস্ক প্লেটটা ক্ষয় হওয়ার মূল কারণ হলো নর্মাল ব্রেক শু মানে ব্রেক প্যাড লাগানো হয়েছিল, যার ফলে ডিস্ক প্লেটটা দ্রুত নষ্ট হয়ে গেছে এবং মাঝখানটা ক্ষয় হয়ে গেছে। তো এই অবস্থায় নতুন ব্রেক প্যাড লাগিয়ে দিলে চাকা ঘুরবে না, চাকা জ্যাম হয়ে থাকবে। এই বাইকার ভাই কয়েকদিন আগে সার্ভিসিং শপে গিয়ে নতুন ব্রেক প্যাড লাগিয়ে নিয়েছে। তারপর থেকে চাকা জ্যাম, চাকা আর ঘোরে না। বাইকার ভাইটি গাড়ি চালিয়ে আর মজা পাচ্ছিল না। তারপর উনি ওই ওয়ার্কশপে গিয়ে বলে টেকনিশিয়ানকে যে ব্রেক শু লাগার পর থেকে চাকা ঘোরে না, গাড়িটি চালিয়ে আর কোনো মজা পাচ্ছিলাম না, একটু দেখেন। টেকনিশিয়ান ভাই চাকাটাকে ঘুরিয়ে দেখে চাকাটা জ্যাম এবং তাকে পরামর্শ করে যে আপনি ডিস্ক প্লেটটাকে চেঞ্জ করে ফেলেন, নইলে হবে না। পরে বাইকার ভাইটি রাগ করে অন্য ওয়ার্কশপে যায়। অন্য ওয়ার্কশপে গিয়ে একই কথা যে ডিস্ক প্লেটটাকে চেঞ্জ করতে হবে বা পরিবর্তন করতে হবে, আপনি একটা নতুন ডিস্ক প্লেট কিনে নিয়ে আসেন। পরে বাইকার ভাইটি বলল, ঠিক আছে ভাই, আমার কাছে এখন টাকা নেই, আমি পরে পাল্টাবো, দেখি। এই অবস্থায় চালাই। তারপরে উনি চলে আসে আমার কাছে, আমার ওয়ার্কশপে এসে আমাকে দেখায়। আমি দেখলাম যে পুরা হাইড্রোলিক জ্যাম, চাকা ঘোরে না, ডিস্ক প্লেটটাও চলে না। আমি কাস্টমার ভাইকে বললাম এটা পরিবর্তন করা লাগবে না, আমি এটা কাজ করে দিচ্ছি এবং এটা আবারও অনেক দিন চালাতে পাবেন আপনি। আমি এর আগে আরও অনেক গাড়িতে এরকম কাজ করে দিয়েছি, যে গাড়িগুলো আদৌ পর্যন্ত চলছে এবং এই হাইড্রোলিক ডিস্ক প্লেটটাকে এখন পর্যন্ত চেঞ্জ করা লাগেনি বা লাগবে না। আর কাস্টমার এদিকে খুশি হয়ে আমাকে বলল, দাদা আপনি আপনার কার্যক্রম শুরু করেন, দেখেন এতে কতটুকু সুফল পাওয়া যায়। আমি আমার কার্যক্রম স্টার্ট করলাম। ভিউয়ার্স, আমার এই কাজগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিও শেষে একটি লাইক দিতে ভুলবেন না। তো আমি আমার কার্যক্রম চালাচ্ছি। এখন দেখুন দেখুন ভিউয়ার্স, আমরা অনেকটা ঘষে নিয়েছি। দেখুন যে বিটটা ছিল প্লেটের মধ্যে, সেই বিটটা আমরা মোটামুটি ঘষে ফেলেছি। আরও কিছুক্ষণ হয়তো বা ঘষতে হবে, যতক্ষণ পর্যন্ত না বিটটা ওঠে। দেখুন অনেক দূর উঠে গেছে বিটটা, অনেকটা ফিনিশিংয়ের দিকে আসছে। আরও কিছুক্ষণ হ্যান্ড শার্ন চালাতে হবে, যতক্ষণ পর্যন্ত না ফিনিশিং হয়ে আসে। মোটামুটি ফিনিশিংয়ের দিকে দেখুন, মোটামুটি ফিনিশিং হয়ে আসছে প্রায়। ভিউয়ার্স, আমি আমার নিজের অভিজ্ঞতায় এই কাজগুলো সম্পূর্ণ করি, কারো অভিজ্ঞতা থেকে নয়, এটা নিজের অভিজ্ঞতা থেকে এই কাজগুলো করা। ভিউয়ার্স, এখন আমরা হ্যান্ডশানের যে পাথরটা লাগানো ছিল, যে পাথর দিয়ে এতক্ষণ ঘষলাম, এখন পাথরটাকে চেঞ্জ করব এবং একটা সিরিজ পেপারের পাথর লাগাবো, যেটা দিয়ে আমরা এখন ফিনিশিং দিব। সিরিজ পেপার পাথর লাগানো কমপ্লিট, এখন আমরা ফিনিশিং দিব। দেখুন আমরা কীভাবে আবারও ফিনিশিং দিচ্ছি। মোটামুটি ফিনিশিং হয়ে গেছে, এখন আমরা দেখব কীরকম হলো। দেখুন ভিউয়ার্স, কতটা ফিনিশিং হয়ে গেছে, কতটা অনেক ফিনিশিং হয়ে গেছে। এখন আপনি গাড়ি ব্রেক করে খুব মজা পাবেন, হাইড্রোলিক কষে খুব মজা পাবেন। দেখুন কতটা ফিনিশিং হয়ে গেছে। আবারও আমরা চাকাটা খুলিয়ে নিলাম, এখন প্লেটটা ঘুরিয়ে দিব। দেখুন আমরা প্লেটটাকে ঘুরিয়ে দিব। আমরা এখন প্লেটটা ঘুরিয়ে দিব এবং 6টা নাট থাকে, 6টা নাট খিঁচুনি দিব। দেখুন আমরা 6টা নাট খিঁচিয়ে দিব এখন, দিয়ে আবারও গাড়িতে চাকাটা লাগাবো। দেখুন আমরা আবারও
প্লেটটাকে ফিনিশিং দেব ঘষে। দেখুন আমরা ঘষতেছি হ্যান্ড সাউন্ড দিয়ে প্লেটটা ফিনিশিং দেব। অনেকটা ফিনিশিংয়ের দিকে প্রায় চলে আসছে। আমরা এখন দেখব ডিস্ক প্লেটটা কতটা ফিনিশিং হয়েছে। ও ফাইন, অনেক অনেক সুন্দর হয়েছে। এতটা ফিনিশিং হয়েছে যে বলার মতোই না। দেখুন ভিউয়ার্স, দেখুন অনেক ফিনিশিং হয়েছে। এখন আমরা ক্যালিপার কিট লাগাবো। ক্যালিপার কিট লাগিয়ে চাকাটা ঘুরিয়ে দেখব চাকাটা কি পরিমাণে কতটা ফ্রি থাকে। লাগানো কমপ্লিট প্রায়। আমরা এখন চাকাটা ঘুরিয়ে দেখব। হ্যালো ভিউয়ার্স, দেখছেন এখন চাকাটা কতটা কতটা ফ্রি। এখন আপনি গাড়িটিকে স্বাচ্ছন্দ্য বোধ করে চালাবেন এবং ব্রেক কষে খুবই মজা পাবেন। আগে চাকা ঘুরতোই না। দেখুন এখন কতটা ফ্রি। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন।